আজ আমাদের গন্তব্য বান্দরবান জেলার থানচি উপজেলার রেমাক্রি। সেখান থেকে আমরা যাব নাফাকুম জলপ্রপাত। বান্দরবান শহর থেকে যাদের গাড়িতে আঁকাবাঁকা পাহাড়ি পথে রোদ বৃষ্টি মেঘের সৌন্দর্য উপভোগ করতে করতে ঘন্টা চারেক পর আমরা পৌঁছে গেছি ৮০ কিলোমিটার দূরে থানচি বাজারে। আগে থেকেই ঠিক করে রাখা গাইডের সহায়তায় পুলিশ ও বিজিবির অনুমতি সাপেক্ষে নৌকায় সাঙ্গু নদী পথে রেমাক্রির উদ্দেশ্যে বেরিয়ে পড়া। সাঙ্গু নদীর প্রবল স্রোত আর পানিতে ডুবে থাকা পাথরের আঘাত থেকে রক্ষা পেতে নৌকায় ৪ জন করে যেতে হলো। রাশি রাশি পাথরের সমারোহে নদীতে আংশিক ডুবে থাকা পাহাড়িদের দেবতা রাজা পাথর ও রানী পাথরের দেখা মিলল রেমাক্রির পথে। অবশেষে ঘন্টা ২ বাদে তীব্র স্রোত উপেক্ষা করে রাতের অন্ধকারে রেমাক্রি বাজারে পৌঁছে গেলাম পাহাড়ি কটেজে। ততক্ষণে সমতলের যান্ত্রিকতা পেরিয়ে পাহাড়িদের আতিথেয়তায় আত্মীয়তার বন্ধনে আবদ্ধ যেন সদস্যরা সবাই। রাতে ঝলসানো মুরগি আর রুটি ক্ষুধার তৃষ্ণা মিটিয়ে গভীর রাত অবধি চলে আড্ডা। পরদিন সকালে নৌকায় বেরিয়ে পড়া, উদ্দেশ্য নাফাকুম জলপ্রপাত। কিছুটা পথ নৌকায়, তারপর নাফাকুম খালে স্রোতের তীব্রতা থাকায় হেঁটে লক্ষ্যে এগিয়ে চলা। অনেক তৃষ্ণা পেয়েছিল, পাহাড়ের এই পানি খেয়ে তৃষ্ণা মিটালাম। ঝর্ণার পানি প্রথম খেলাম, অসাধারণ প্রাকৃতিক ঝর্ণার পানি পান করা অসম লেগেছে। পাহাড়ি ঝর্ণার পানিতে পথের তৃষ্ণা নিবারণে ব্যস্ত যেন সব সদস্য। তাই আমরা একটু ঝর্ণার পানিতে সবাই ক্লান্তি দূর করার চেষ্টা করছি। এখনো অনেক পথ যেতে হবে,
নাফাকুমে যাওয়ার জন্য চেষ্টা করছি ভাই। এই জীবনের প্রথম করে পাহাড়ি ঝর্ণায় গোসল করছি, এর অনুভূতি বলে বোঝানো যাবে না। এপারের পথ ফুরিয়ে আসায় তীব্র স্রোত পেরিয়ে যেতে হবে খালের ওপারে। সদস্যদের পক্ষে সাঁতার কেটে খালের ওপারে ওঠা সম্ভব ছিল না বিধায় সাথে থাকা গাইড খালের এপার ওপার রশি টানানোর ব্যবস্থা করল। জিতে গেছি, হা হা হা, জিতে গেছি। এগুলো ব্যাপার আর কি ভাই দেখছে। দিস ইজ অ্যামেজিং। আমরা নাফাকুমের ঝর্ণা দেখার জন্য যাচ্ছি। আমরা এইমাত্র রেমাক্রি খালটা এই রশি দিয়ে প্রচণ্ড স্রোত এটা পার হয়ে আসলাম। দেখতে পাচ্ছেন যে আমাদের সব সদস্যরা ভ্রমণরাশির সদস্যরা কীভাবে পার হয়ে আসছে। যদিও খুবই রিস্কি, যারা সাঁতার জানে না তাদের জন্য পার হওয়া খুবই রিস্কি। যারা সাঁতার জানে তাদের মনোবল অনেক বেশি থাকে, তারা খুব সহজেই পারবে। তবে যারা সাঁতার জানে না তারা যেতে পারবে না এমন কোনো কথা নেই, তারাও যেতে পারবে। তবে এখানকার যে গাইড থাকবে তাদের সহযোগিতা নিয়ে তারা যেভাবে নির্দেশনা দিবে সেই নির্দেশনার জন্য তারা যেতে পারবে। ধন্যবাদ। জয় করে ফেলেছি। অবশেষে ভয় কাটিয়ে রশির সাহায্যে একে একে সব সদস্য খালের ওপারে উঠল। পারে গেছি। ওরে বাবা রে। নাফাকুম জলপ্রপাত তখনও অনেকটা পথ বাকি। গভীর পথ, কেমন লাগলো এই পথ পাড়ি দিতে? অনেক সুন্দর, কিন্তু বলে বোঝানো যাবে না। লাইফ জ্যাকেট না থাকলে বেশি ভালোভাবে যেতে পারতাম, ব্যালেন্স রাখতে পারছি না। এ পথের পাহাড়ি ঝর্ণায় সুযোগ পেলেই শরীর ভিজিয়ে স্মরণীয় করে রাখছে সদস্যরা প্রতিটা মুহূর্ত। অনেক সুন্দর, আপনারা ভিজিট করেন, খুবই সুন্দর, মারাত্মক। অনেক চড়াই উতরাই পেরিয়ে ঘন্টা দুয়েক বাদে অবশেষে দেখা মিলল নাফাকুম জলপ্রপাতের। নির্জনতা আর ভয়ঙ্কর অপরূপ প্রকৃতির কাছে হার মেনে উড়ে আসা জলরাশির হাওয়ায় আরো কিছুটা শরীর ভিজিয়ে নেওয়া। সামনে একদম চলতে লাগবে, এটা বোঝা যাবে। পাহাড়ের উপরে নাফাকুম পাড়ায় চাকলায় শক্তি জুগিয়ে এবার একই পথে ফিরে আসা। একটু ফুয়েল নিয়ে আবার শক্তি সঞ্চয় করলাম। এই যে স্যার খাওয়াইলো, ভালো লাগলো। খালের স্রোত অনুকূলে থাকায়
বিধিনিষেধ অমান্য করেই সাহস দেখিয়ে কয়েকজন সদস্য স্রোতের অনুকূলে ভাসতে ভাসতে এগিয়ে যাওয়া। অবশেষে ঝর্ণার পানিতে সব ক্লান্তি ধুয়ে মুছে ফিরে আসা আপন ভুবনের সেই যান্ত্রিক পথে। গুড বাই নাফাকুম জলপ্রপাত, গুড বাই অসম্ভব সুন্দর প্রকৃতি, গুড বাই বাংলার নায়াগ্রা।